নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হচ্ছে যে আজ কি করব, এত কাজে ব্যস্ত, মানে আপনাদের ভিডিও সত্যি দিতে পারছি না। পর পর মেসেজ এসে যাচ্ছে, দিবঙ্গদা ভিডিও পাচ্ছি না, ভিডিও পাচ্ছি না। সত্যি খুব বিজি। কথা না বাড়িয়ে আসল গল্পে আসি। আবার এসছে নতুন আপনাদের শেখাবার জন্য ইয়ামা ন্যাচারাল সাউন্ড স্টিরিও অ্যাম্প্লিফায়ার নাম্বার AX592। প্রথমে একটু রিভিউ দিয়ে দিই। খুবই ভালো জাতের অ্যাম্প্লিফায়ার, খুব ভালো অ্যাম্প্লিফায়ার। তো দিবঙ্গদা যেভাবে শেখায় যে কি ফল্ট হয়েছে, কোন জায়গায় দেখবো, আর এ সম্পর্কে কিছু জেনে নেব। ফার্স্ট প্রবলেমটা বলে দিই, তারপরে এর সম্পর্কে আমরা জানবো। ফার্স্ট প্রবলেমটা হচ্ছে এইখানে একটা সুইচ আছে, দেখুন এই যে পিওর ডাইরেক্ট মানে এই সুইচটা যদি আমরা পুশ করলে কি হবে, ও এর ভেতরে যে ইনবিল্ট প্রি অ্যাম্প্লিফায়ার আছে, অর্থাৎ কিনা বেস, টেবিল, ব্যালেন্স ইত্যাদি যা ফাংশন আছে না কেন, এইখানে খুললে দেখা যাবে এই যে এই এই ফাংশন গুলো সব ডিজেবল হয়ে যাবে, সব কটা ডিজেবল হয়ে যাবে। তখন কি হবে, ডাইরেক্ট র আউটপুট হবে, অর্থাৎ শুধু ভলিউম আর অ্যাম্প্লিফায়ার কাজ করবে। এই সেটটা আমার কাছে এসছে এই অবস্থায় যে ডাইরেক্ট র করলে ও ঠিক চলছে, আর যেই আমি উইথ প্রি দিয়ে চালাতে চাইছি, অর্থাৎ কিনা এর বেস টেবিল ফাংশন গুলো যতগুলো যা ফাংশন আছে চালাতে চাইছি, তখন কোনো কিছুতেই কিছু চলছে না, এবং চললেও খুব ডিস্টার্ব সাউন্ড বেরোচ্ছে, ব্যালেন্স কন্ট্রোল কাজ করছে না, বেস কাজ করছে না, টেবিল কাজ করছে না, ইত্যাদি এই ধরনের ফল্ট হয়ে আছে। এর জন্যই আমার কাছে সেটটা এসছে। সেটটা অলরেডি আমি সারিয়ে ফেলেছি, সলভ করে ফেলেছি, কারণ আমার কাছে যে সেট আমি হ্যাঁ বলে নিই, সেই সেটটা 100% করেই ছাড়ি আমি, এবং তাতে পার্টিরাও স্যাটিসফাইড হয়। এবারে আসছি এই কি করে সারালাম, কি ফল্ট হয়েছিল। এটাও একজন কাউকে দিয়েছিল, সেও পারেনি, তারপরেই আমার কাছে আসে। আমার ভাগ্যটাই এরকম, খুব কম সেট আসে যে একদম ডাইরেক্ট আমার কাছে এসছে। প্রথমে কেউ কাউকে দেবে, ঘাঁটবে, তারপর দীপঙ্গদা। আচ্ছা, এই সম্পর্কে আসছি, আগে এর সম্পর্কে কিছুটা জেনে নিই। এটা হচ্ছে সিম্পলি একটা স্টিরিও সেট, এটা একটা চ্যানেল, এটা একটা চ্যানেল। আমি যে ধরনের ট্রানজিস্টার সাধারণত আমি যে অ্যাম্প্লিফায়ার তৈরি করি, আমার যেগুলো ওন তৈরি, ওই 5T001943 খুব কম ব্যবহার করি আমি, কারণ প্রচুর ডুপ্লিকেট এসছে, অরিজিনালও আছে। লাস্ট আমি একটা সেট তৈরি করেছিলাম কিছুদিনই আগে, ভদ্রলোক খুবই স্যাটিসফাইড। তার ট্রানজিস্টার নাম্বার ছিল C4467, একটা এনপিএন আর একটা পিএনপি হচ্ছে A1694। এটা দুটো ডার্লিং টন, অর্থাৎ এইখানে দুটো খুব ভালো মানের ট্রানজিস্টার ইউজ করা হয়েছে, এটাও ভালো মানের করা হয়েছে। এটা গেল একটা চ্যানেল, মানে চারটে চারটে করে একটা অ্যাম্প্লিফায়ার করা হয়েছে, আর এটা আর একটা অ্যাম্প্লিফায়ার, চারটে চারটে ওই একই ট্রানজিস্টার দিয়ে। সারা ভারতবর্ষ এখন ওই 5200 পেছনে পড়ে আছে, ওর থেকে অনেক ভালো ভালো ট্রানজিস্টার আছে, অনেক ভালো ভালো, যেগুলো এখনো পর্যন্ত নকল হয়নি, অরিজিনালি আসছে। এনিওয়ে, আর এটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই কন্ডেন্সার দুটো, 12,000 মাইক্রোফ্যারাড লাগানো আছে, এটা একটা, এটা একটা 63 ভোল্ট। 63 ভোল্ট দেখে তার মানে আপনার বোঝা উচিত ট্রান্সফর্মার নিশ্চয়ই 40040 হবে, ট্রান্সফর্মার মেইন পাওয়ার সাপ্লাই 40040। ঠিক আছে, মেপেও দেখাবো আমি। এই যে এই 40040, তার মানে আপনার 50-50-50-র কাছাকাছি 54 আপনার ডিসি আউটপুট হবে। এইখানে এইটা হচ্ছে কমন এমিটার নিয়ে স্পিকারে আউটপুট করা হয়েছে, এটাও তাই এটাও তাই, সেম করতেই হবে। এটা সব এমিটারই লাগানো আছে। এইখানে জোবেল নেটওয়ার্ক, এখানে রিলে প্রোটেকশন করা হয়েছে, স্পিকার প্রোটেকশন উইথ ডিলে। আর এইখানে আসছি, সেটা সার্ভিস করা হয়নি, সার্ভিস এবার হবে ফাইনালি, সেটা রেডি হয়ে গেছে। তো এইখানে হয়েছে
প্রথমে এখানে 909 একটা ছোট ট্রান্সফর্মার লাগানো আছে। কিসের জন্য? না এখান থেকে একটা 5 ভোল্ট একটা 12 ভোল্ট নেওয়া হয়েছে। 5 ভোল্টটা প্রথমে এইখানে আসবে এই মাইক্রো প্রসেসরে। এই মাইক্রো প্রসেসরে আসার পর এই মাইক্রো প্রসেসর 5 ভোল্টে হওয়ার পরে এই করবে, এই রিলেটাকে অন করবে। এই রিলেটাকে অন করার পর সে সার্চিং করবে এই মাইক্রো কন্ট্রোলার বলুন আর মাইক্রো প্রসেসর বলুন, এ করবে সিস্টেম কন্ট্রোল আইসি বলছি আমি। সিস্টেম কন্ট্রোল আইসি পুরো সেটটাকে সেটা মানে চেক করে নেবে। চেক করার পরে যদি দেখে যে ঠিক আছে, তখন এই রিলেটা আর এই রিলেটা চালু করবে। করার পরে স্পিকারে আউটপুট দেওয়া শুরু করে দেবে। আর এখানে তাহলে এখানে এই যে ডায়োডটা, একটা বড় ডায়োড দেখছেন, এই যে বড় ডায়োডটা ব্রিজ রেকটিফায়ার ডায়োড, এই ডায়োডটা মূল অ্যাম্পলিফায়ারের জন্য স্পেসিফিক্যালি ইউজ হয়েছে, এই মূল অ্যাম্পলিফায়ার দুটোর জন্য। আর আরেকটা অক্স পাওয়ার সাপ্লাই ইউজ করেছে, খুবই ছোট, সেটা হচ্ছে আপনার ওই 12-0-12, সেটাও ডুয়েল পাওয়ার সাপ্লাই করেছে। এই দুটো কন্ডেন্সার দিয়ে ফিল্টার করেছে। আর এখানে চারটে সেপারেটলি চারটে ডায়োড দিয়ে ওই IN 4007-এর মতোই আছে, ইম্পোর্টেড ডায়োড আছে ছোট একটু, কিন্তু এখানে এটা IN 4007-ই ধরে নিলাম আমি। IN 4007ও আপনারা লাগাতে পারেন, 4007, 4001 লাগাতে পারেন। তো এই গেল, এটা গেল পাওয়ার সাপ্লাই। তার জন্য এখানে চারটে ব্রিজ রেকটিফায়ার আলাদা আলাদা আছে, আর এটা কম্প্যাক্ট ব্রিজ রেকটিফায়ার ডায়োড ইউজ করা হয়েছে ফর অ্যাম্পলিফায়ারের জন্য। ঠিক আছে বন্ধুরা, এই গেল পরিষ্কার। এইবারে দেখাচ্ছি, এটা গেল কন্ট্রোল ইউনিট। টোটাল এইকে কন্ট্রোল করার জন্য, সেটটাকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ সিস্টেম কন্ট্রোল। এইখানে আসছি বেস টেবিল সার্কিট। এইটা হচ্ছে লাউডনেস, এইটা ব্যালেন্স, এইটা বেস, এটা টেবিল। একটাই আইসি ইউজ করেছে, ওই দেখাবার জন্য 5-7টা আইসি ইউজ করলাম, 3টে আইসি ইউজ করেছি। এখন বাজারে যেসব কিট করে, এই দেখুন 3টে আইসি ইউজ করেছে, এই দেখুন 4টে আইসি ইউজ করেছে, অমুক আইসি তুমুক আইসি। দরকার হয় না, ঠিক মতো সার্কিট হলে 1-2টো আইসিতেই ঠিক হয়ে যায়। এই যে লম্বা আইসিটা দেখছেন, এটা এই যে চেয়ার আইসি, এটা চেয়ার আইসি। এই আইসিটাতে, এই আইসিটা কিন্তু আপনার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে MJN2088। এইখানে এই সেম প্যাকেজে আপনার ওই এই সেম প্যাকেজে LM বলুন বা ওই যে সিরিজের LM4558ও এই সিঙ্গেল পিনের পাওয়া যায়, মানে এই 8 পিনের এই প্যাকেজের পাওয়া যায়। কিন্তু এই আইসিটা আপনারা যদি কোনোদিন খারাপ থাকে, এই নাম্বারে খুঁজলে কিন্তু কোথাও পাবেন না, সারা পৃথিবী খুঁজলেও পাবেন না। কিন্তু এখানে আপনারা সেম প্যাকেজের, এই প্যাকেজের আপনাকে LM4558 লাগালেও সেম একই আইসি চলবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম। আর এর আগে এখানে এই পট একটা খারাপ ছিল, হয়তো কিনা জানি না আমি, কারণ কি এই একটা লোকাল পট, একেবারে সস্তা কম দামের লোকাল পট, চাইনিজ লোকাল পট লাগানো ছিল। তাও আবার এই 6 পিনের এটা হয়, সাধারণত এইরকম হয়, এই 6 পিনের এইরকম হয়, এই যে 6 পিনের দেখছেন। সেও এইখানে কানেকশন করতে গিয়েও ভুল করেছিল কানেকশনটা। বাদ দিন, আমি একদম সেম অরিজিনাল ভালো মালই লাগিয়েছি এখানে এই জায়গাটাতে। কেন যে এটা চেঞ্জ করেছিল জানি না, হয়তো খারাপ ছিল চেঞ্জ করেছে, কিন্তু তাকে এই মালই, সেম মালই লাগাতে হতো। যাক গিয়ে আমি যেটা অরিজিনাল তাই লাগাবার চেষ্টা করি। আচ্ছা, এইবারে তাহলে এবার মূল মানে জায়গায় আসছি, যে ফলটা তাহলে ডাইরেক্ট দিলে আমার ঠিক বাজছে, উইথ ভলিউম কন্ট্রোল কাজ করছে ডাইরেক্ট দিলে। আর যখন আমি বেস টেবিল দিয়ে ফাংশন করাচ্ছি তখন কোনো কিছু আউটপুট নেই, আর আউটপুট হলেও সে খুব অল্প এবং ডিস্ট্রয়েড। সেক্ষেত্রে প্রথমেই লোকে ভাববে কি যে বেস টেবিল আইসিটা, বেস টেবিল খারাপ। তা নয়, বেস টেবিল খারাপ থাকতে পারে, আমি বলছি না যে বেস টেবিল নাও খারাপ থাকতে পারে বা খারাপ থাকতে পারে। এইখানে বেস টেবিলে যাওয়ার আগে যখন আমি এই সুইচ টিপছি, টেপার পরে টিপলে ডাইরেক্ট ছাড়লে আসছে, মানে উইথ বেস টেবিল। এই যে দেখছেন, এই যে রিবন কেবেলটা গেছে, রিবন কেবেলটা, এই তারটায়
আমি আর যেহেতু এটা দুটো চ্যানেলের সেট, তার মানে আমি একটা আর সিগন্যাল পাবো, রাইট চ্যানেলের সিগন্যাল পাবো, আর একটা এল চ্যানেলের সিগন্যাল পাবো। এই জায়গায় যখন আমি এ থ্রু দিয়ে চালাচ্ছি তখন আমাকে দেখতে হবে যে এইখানে দুটো সিগন্যাল বরাবর পাচ্ছি কিনা, ইনপুট সিগন্যাল দুটো পাচ্ছি কিনা, অর্থাৎ গ্রিড গ্রিড যেটাকে বলে, সেই দুটো গ্রিড কিন্তু আমি একটা পাচ্ছিলাম, দুটো পাচ্ছিলাম না। ঠিক আছে, এবারে আইসির ভোল্টেজ দেখে নিতে হবে। প্লাস মাইনাস 15 ভোল্টে চলছে, ওই 12-0-12টাকে ডেভেলপ করার পর 15 ভোল্টেজ হয়ে যাচ্ছে। ঠিক আমি যেভাবে করি ঠিক সেইভাবেই করা হচ্ছে সেটা একদম ঠিক। যে বিশাল একটা অক্সিলারি ভোল্টেজকে বাড়িয়ে দিলাম ওই সোনোডাইনের মতো, তারপর স্টেপ ডাউন করতে করতে পিছিয়ে পুড়ি ফেললাম, এইসব এইসব সেটা নেই। তো এখানে সাপ্লাই দেখে নিতে হবে প্রথমে, প্লাস 15 ভোল্ট, মাইনাস 15 ভোল্ট, ওকে। তারপর তো পটটা কেন চেঞ্জ করেছিল, আমি যেহেতু ওই পট চেঞ্জ করেছিল বলে আমি অরিজিনাল পটটা লাগালাম। এইবার এইখানে গ্রিড আসছে কিনা দেখতে হবে, রাইট চ্যানেল লেফট চ্যানেল। আমি রাইট চ্যানেলে পাচ্ছিলাম, লেফট চ্যানেল পাচ্ছিলাম না। এইবারে কেন আসছে না, তখন আপনাকে এই বোর্ডে যেতে হবে, কারণ এই বোর্ডে ফার্স্ট হচ্ছে এই যে সাদা তারটা দেখতে পাচ্ছেন, সাদা এই জ্যাকটা, এই জ্যাকটা দিয়ে এর পাওয়ার সাপ্লাইও আসছে, এই বোর্ডের পাওয়ার সাপ্লাই, এই বোর্ডের পাওয়ার সাপ্লাই, এখানে গেনার বুস্ট করার জন্য ওই সেম আইসি আবার ইউজ করেছে একটা, দেখুন সেম আইসি ইউজ করা হয়েছে গেনার বুস্ট করার জন্য। তো এইখান থেকে এর পাওয়ার আসছে, প্লাস এর গ্রিড তুলছে, এই দুটো অ্যাম্পলিফায়ারের, এই অ্যাম্পলিফায়ারের গ্রিড তুলছে, দুটো গ্রিড হলো আর আর এল। এবারে এইখানে আপনাকে চেক করতে হবে এই যে রেজিস্ট্যান্স আছে, এটা 47 ohms, 47 ohms এর এই দুটো গ্রিড তুলছে ও এই সার্কিট অনুযায়ী। তো এইখানে আমি কিন্তু গ্রিড পাচ্ছি, এখানেও গ্রিড পাচ্ছি, তার মানে অ্যাম্পলিফায়ার টোটালি ওকে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম, অ্যাম্পলিফায়ার থেকে বেরিয়ে গেলাম। তাহলে এবার আসতে হবে এখান থেকে এই জায়গায় আসতে হবে, যে কিনা গেন ডেভেলপ করছে, এই আইসিতে আসতে হবে। এই আইসিতে এই দুটো যে ক্যাপাসিটার দেখছেন, এই ক্যাপাসিটার দিয়ে এই যে দুটো রেজিস্ট্যান্স দিয়ে এই দুটো ক্যাপাসিটার দিয়ে এই আইসিতে গিয়ে ঢুকছে, দিয়ে এর আউট হচ্ছে কিনা, এ ঢুকছে কিন্তু আউট হচ্ছে না। আউট না হলে একটা চ্যানেল আউট হচ্ছে, আউট না হলে এখানে আসবে না, এখানে না আসলে আপনার তাহলে ওই বেস টেবিল দিয়ে কাজ করবে না। কিন্তু আইসিটা ঠিক আছে, তখন আপনার এই প্রসেসরে যেতে হবে। এই প্রসেসরে গেলে দেখতে হবে যে এই প্রসেসরের নাম্বার, এই নাম্বারটা দিয়ে এর ডেটা শিট সার্চ করে আপনাকে দেখতে হবে যে ইনপুট আউটপুট লেফট রাইট চ্যানেল ইন আর আউট কোনটা দিয়ে করাচ্ছে। সেইখানেই আপনার খেলাটা ছিল, গল্পটা ওখানেই ছিল, এই আইসিতেই গল্প ছিল। এইখান থেকে একটা চ্যানেল বাইপাস করছিলই না, এ যদি বাইপাস না করে এ পাবে না, এ না পেলে একে দেবে না, তো বাজবে কোত্থেকে, ডাইরেক্টে বাজবে। কিন্তু যখন বেস টেবিল দিয়ে থ্রু বাজতে চাইছেন তখন কিন্তু বাজবে না। তাহলে গল্প এখানে শেষ, এই আইসি থেকেই গল্প মানে শুরু, আর এই আইসি থেকেই গল্প শেষ। তাহলে স্টেজ বাই স্টেজ কি করে দেখতে হয় আপনাদের কাছকে শেখালাম, যে কি করে স্টেজ বাই স্টেজ কি করে শিখবেন। এর থেকেও আরো মানে ডিটেলসে যেতে গেলে আপনাকে আরো অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর আপনাদের অত বড় ধৈর্য নেই, অতক্ষণ দেখেনও না। বেসিক জিনিসটা আমি পুরো আজকে বললাম, তো এখানেই প্রবলেম ছিল, সেটা একদম চালু হয়ে গেছে। এখন আমি এইখানে দিলেও চালু হবে, এখানে দিলে র মানে ডাইরেক্ট বেস টেবিল বাদ হয়ে গেল, এই বেস টেবিল বাদ হয়ে গেল, আর এটা যেই ছেড়ে দেবো বেস টেবিল দিয়ে চলবে। তো এই হচ্ছে কথা। আর ভোল্টেজ গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ ভোল্টেজ হচ্ছে একটা অ্যাম্পলিফায়ার হচ্ছে মেইন, ভোল্টেজ গুলো আপনাকে জানতেই হবে যে কোন কোন ভোল্টেজ, কত ভোল্টেজ কোথায় কত থাকবে। তো আমি সেটা লাইন ইন করছি, প্রথমে অফ করে দিই। বন্ধুরা একটা কথা বলি, স্টেজ জানতে হবে, আপনাদের কাজ শিখতে গেলে ওই এক্ষুনি এক ভদ্রলোক একটা সেট দিয়ে গেল, সে বলছে আমি ফ্রিজ এসির কাজ জানি। আমি বলছি ফ্রিজ এসির কাজ জানেন, তাদের বোর্ডের কাজ জানেন? বলছে না। আমি তাহলে তাহলে আর কি, তো কমপ্লিট হলো না আপনার জানাটা। আপনি যখনই ইলেকট্রনিক্স এর বোর্ডের কাজ শিখে গেলেন, মাদার বোর্ডের কাজ শিখে গেলেন, হার্ডওয়্যারের কাজ শিখে গেলেন, সফটওয়্যারের কাজ, তখনই আপনি একজন কমপ্লিট ইঞ্জিনিয়ার, তার আগে মোটেও নয়।
এই জন্য বলে যে আমি শুধু সোনোনাইন পারি, আমি ইয়ামা পারি না। আরে ভাই, সে যে ইয়ামা পারবে সে সোনোনাইনে পারবে, সে আকাইও পারবে, সে সোনিও পারবে, সে পৃথিবীর যত অ্যাম্পলিফায়ার আছে সে পারবে। আর তার কোনো সার্কিট দরকার হবে না। আজ পর্যন্ত আমি কোনো সার্কিট ডায়াগ্রাম দেখে কাজ করিনি এবং আমার দরকারও হয় না। হ্যাঁ, আইসি ডেটা দরকার হয়, ট্রানজিস্টারের ডেটা দরকার হয়, আদারওয়াইজ কোনো সার্কিট এরকম এসছে। এক একজনের একটা সোনি সাউন্ড সিস্টেম নিয়ে এসে রেখে দিয়ে দীর্ঘ কত দিন রেখে তারপর আমার কাছে নিয়ে এসছে। উনি ফেরত দিল কেন? যে আগে যাকে সারাতে দিয়েছিলেন উনি কেন ফেরত দিয়েছেন? না, ওনার কাছে সার্কিটটা নেই। আরে সার্কিট দরকারই নেই, বড় জোর সার্কিটটা এই জায়গায় চলে গেলাম, এইটা জানি আমি এটা কন্ট্রোলার আইসি, এই কন্ট্রোলার আইসি এর যতগুলো পিন আছে যদি ডেটা জানতে চাই এই নাম্বার দিয়ে সার্চ করলে আমি ডেটা পেয়ে যাব। তখন সেটাই আমার কাছে বিশাল মানে দরকার, সেটাই আমার কাছে সার্কিট। আর সব যদি সার্কিট জেনে করতে হয় তবে প্রত্যেকটা সার্কিট প্রত্যেকটা স্টেজ যদি জানা যায় তবেই সে আসল লোক। এনিওয়ে সেটাকে অন করলাম, অন করার পরে ডিসি 200-তে রেখেছি, একটা কমন গ্রাউন্ড করে নিচ্ছি আমি। আচ্ছা, এইখানে দেখুন ডিসি হওয়ার পরে এই যে 56 40 আছে আর কি, এসিটা 40 -56 মানে +56ও আছে। এইটা গেল। আর অক্স পাওয়ার সাপ্লাইতেও দেখাচ্ছি আমি আপনাদেরকে। আঠো, এটা একটু রেজিস্ট্যান্স দিয়ে ড্রপ করে 15 করেছে, একদম ঠিক করেছে, ঠিক সার্কিট, মানে কোন রকম ডিজাইনে ভুল নেই, একটুও ভুল নেই। তাহলে লাস্ট গল্প হচ্ছে এখান থেকে একটা 40-0-40 নিল আর একটা 12-0-12 নিল, একটা 12-0-12 নিল, একটা 40-0-40 নিল, নিয়ে 40-0-40 এখানে আসলো, 12-0-12 এখানে আসলো। এখান থেকে যত ছোটখাটো মাইক্রো কন্ট্রোলার বলুন, এই পিসিবি বলুন, বেস টেবিল বলুন, ফোনোপ্রি বলুন, ফোনোপ্রিটা এখানে করা হয়েছে এই যে এই আইসিটা দিয়ে ফোনোপ্রি, এত ফোনও আছে। এখনকার অ্যাম্পলিফায়ার তো ফোনও থাকে না, আর এখনকার ছেলে মেয়েরা স্টুডেন্টরা ফোনোটা জানেই না কি, যে অ্যাম্পলিফায়ারে ফোনও থাকে কেন, ফোনোটা কিসে ইউজ হয় অর্ধেক লোকই জানে না। ফোনোটাকে ভেবে অনেকে ভেবে নেয় এটা বোধহয় হেডফোনের জ্যাক, জাগিয়ে আর কি বলবো। তো এই এই স্টেজ, তাহলে সব স্টেজ জানা হয়ে গেল, কিভাবে স্টেপ বাই স্টেপ যেতে হবে সেটাও শিখিয়ে দিলাম। আর কি বলবো, গন্ডগোলটা কোথায় ছিল সেটাও বলে দিলাম। এখন একদম সেট ফার্স্ট ক্লাস চালু হয়ে গেছে, সুন্দর চালু হয়ে গেছে, দারুণ চলছে। তো অনেক ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, এর মধ্যেই দেব। তবে আমি যেভাবে শেখাই, আমার যদি প্রত্যেকটা ভিডিওর মধ্যে অন্তত কিছু ভিডিও আপনারা দেখেন অ্যাম্পলিফায়ার সম্পর্কে, খুব মন দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, যে স্টেপ বাই স্টেপ কি করে একটার পর একটা স্টেপে যেতে হয়। ঠিক আছে, আজ এইটুকুই থাক। আপনারা প্রত্যেকে সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় ভারত, জয় হিন্দ।